ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে রাজধানী ঢাকা সহ সারা দেশ। আবহাওয়া অফিস জানিয়েছে, নরসিংদীতে উৎপত্তি হওয়া কম্পটির মাত্রা ঢাকায় ছিল রিক্টার স্কেলে 5.7। এতে রাজধানীর পুরান ঢাকার বংশালে বিভিন্ন বিল্ডিংয়ের রেলিং ভেঙে 3 জন মারা গেছে বলে জানা যাচ্ছে। শুক্রবার 21 নভেম্বর এই তথ্য নিশ্চিত করেছেন বংশাল থানার ডিউটি অফিসার। তিনি জানিয়েছেন, বংশালের কসাইতলিতে 5তলা ভবনের রেলিং ভেঙে পড়লে 3 জন পথচারী নিহত হন। শুক্রবার সকালে 10:39 এই ভূমিকম্প অনুভূত হয়। এর মাত্রা ছিল 5.7। এটি বাংলাদেশ ও ভারত দুই দেশেই অনুভূত হয়েছে। ভূমিকম্প সংঘটিত হওয়ার পর থেকে চারিদিকে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ভূমিকম্পে আতঙ্কিত হয়ে পড়ে নগরবাসী। সাধারণ মানুষকে বেরিয়ে সড়কে জমা হতে দেখা যায়। রাজধানীর বিভিন্ন স্থান থেকে আমাদের সংবাদদাতারা জানান, ভূমিকম্পের তীব্রতায় প্রায় সকল স্থানেই মানুষ সড়কে নেমে আসে। অনেকের বাসাবাড়ির আসবাবপত্র ভেঙে পড়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সূত্রে জানা গেছে, নরসিংদীর মাধবদীতে ভূমিকম্পটির উৎপত্তি হয়েছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তি বাংলাদেশের নরসিংদী থেকে 14 কিলোমিটার দূরে। উৎপত্তি স্থলে রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল 5.5।